अच्छा। আর তোমার চিন্তা করলে जल्दी बोल। গুণ বিচারি মানেও সৌন্দর্য খুব পছন্দ করে, এই জন্য আমি ভেবেছিলাম একটু গাইস ব্যাক টু মাই নিউ রোস্টিং ভিডিও ফিরোজ দাদা চ্যানেল। আজকে আমরা দেখতে চলেছি কিছু মুড়ি মাখা অসাধারণভাবে। করবো না, আজকে লক্ষ্মী মেয়ের মতো ওকে মুড়ি মাখিয়ে খাওয়াবো। তো ও সবসময় বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি মানেও দর্শনধারী তারপরে গুণ বিচারি মানেও সৌন্দর্য। আচ্ছা দিদি, তুমি তো মুড়ি মাখি বউলে, এসব কি দেখাচ্ছ? এইসব কি দেখাতে আছে? দাঁড়াও, আরো দেখছি আমরা। মানে খুব রোমান্টিক ভাবে একটু মুড়ি মেখে দেবো। বিভিন্ন ধরনের কালারিং লঙ্কা দিয়েছিলাম, লাল, কালো, সবুজ, একটু ধনেপাতা, গাজর, মানে সবকিছু কালারিং দেওয়ার চেষ্টা করেছিলাম যাতে খুব পছন্দ হয়। আচ্ছা ঠিক আছে, তুমি তো সব রকমের সব কিছু দিলে, তারপরে লাস্টে কি দিচ্ছ তো এটাও দেখাও। দিলাম যাতে খুব পছন্দ হয়, সাথে একটু দিয়েছিলাম আচ্ছা, সরষে তেল দিলে, এটা কি সত্যি দাদা খাবে এটা? ছি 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 ছি। সরিষার তেল। তো ভাবলাম কেরিয়ারের চিন্তা করলে চুল উঠে যায়। अच्छा। আচ্ছা, কেরিয়ারের চিন্তা করলে চুল উঠে যায়, আর আমাদের চিন্তা করলে কি উঠে যায়? आज तो नहीं निकालेंगे। आज तो इसे वापस ले जाएंगे। आज तो বললে जल्दी बोल। সেক্স উঠে যায়। দিদি, এইটা কি, এই কথাটা কজনকে এরম তারা বলেছো যে তোমার চিন্তা করলে ওইটা উঠে যায়? ओ भाइयों, ये सेंटी बातें এরম তারা আর ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, ফিরোজ কিং দাদা রোস্টার। कोई तरीका है भीख मांगने का?